হ্যালো ফ্রেন্ডস, প্রথমে আমরা ক্রোম ব্রাউজার থেকে বেঞ্চ সাউন্ডে প্রবেশ করব www.benchsound.com। ওকে, বেঞ্চ সাউন্ড ওয়েবসাইটে আমরা প্রবেশ করছি। এখন এখানে দেখা যাচ্ছে প্লে অপশন, ডান সাইডে আছে ডাউনলোড অপশন। এখানে অনেকগুলো অপশন আছে, সিনেমেটিক, তারপরে ফানকি, জাজ, রক, বিভিন্ন স্টাইল, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি চয়েস করবেন। আমি প্রথমটা চয়েস করছি, তো এটাকে একটা প্লে করলাম। আমার হেডফোনের জন্য সাউন্ডটাকে আপনারা শুনতে পাচ্ছেন না, বাট এখানে একটা সাউন্ড হবে। তারপরে ডাউনলোড অপশনে আমরা ক্লিক করব। সরি, এখানে ফুল বড় দেখা যাচ্ছে না। ওকে ওকে, ডাউনলোড অপশন চলে আসছে। এবার আমরা জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। দেখেন ডাউনলোড অপশনে চলে আসছে, ডাউনলোড অপশনে ক্লিক করব। এখন অটোমেটিক ডাউনলোড অপশন শুরু হয়ে যাবে।